15,000 টাকা প্যাকেজে প্রসেসর সাথে কোরাই 5 6 জনের প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটা ভিতরে। বিকজ এই প্যাকেজের ভিতরে র্যাম দেখতে পাবেন DDR4 8GB পাচ্ছেন, এটা DDR4 8GB র্যাম পাচ্ছেন এই প্যাকেজে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। বিকজ SSD দেখতে পাবেন কিং স্পেশাল SSD পাচ্ছেন 128GB 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। বিকজ এই প্যাকেজের মাদারবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা 1 GB মাদারবোর্ড পাচ্ছেন 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা হলো 110 একটা মাদারবোর্ড পাচ্ছেন। বিকজ এই প্যাকেজটার ভিতরে পাওয়ার সাপ্লাই দেখছেন ওভো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, এটা হলো 350 ওয়াটের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। বিকজ এই প্যাকেজের ভিতরে আপনারা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন 8GB একটা কিবোর্ড মাউস পাচ্ছেন, কম্বো সেট পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। বিকজ এই প্যাকেজটার ভিতরে আপনারা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, সামনে ম্যাচ দেওয়া আছে, দুটো আরজি ফ্যান আছে, সাইডে এখনই গ্লাস দেওয়া আছে এই প্যাকেজটার ভিতরে। বিকজ এই প্যাকেজটা হলো মাত্র 15,000 টাকা। যদি আপনার মনিটর 19 ইঞ্চি নিতে চান ওই ক্ষেত্রে পড়বে হলো 19 ইঞ্চি মনিটর যদি নিতে চান তাহলে পড়বে 19,000 টাকা। আর যদি আপনার 17 ইঞ্চিতে মনিটর নিতে চান তাহলে পড়বে 18,000 টাকা।